মাঝে মাঝে আমি ভীষণ আবেগতাড়িত হয়ে যাই, বিশেষত বৃষ্টির কান্না দেখে। আমার সমস্ত আমিকে বৃষ্টির কান্নায় ভিজিয়ে নিজেকে শুদ্ধ করে নিতে ইচ্ছে হয়। আমার মনে পড়ে যায় আমার শৈশবের কথা, আমার কৈশোরের কথা। বৃষ্টির অদ্ভুত আর অদৃশ্য একটা শক্তি আছে। বৃষ্টি কখনো কখনো মন খারাপ করিয়ে দেয়, আবার কখনো কখনো মন ভালো করে দেয়। তবে আমার ক্ষেত্রে মন খারাপের পরিমাণটাই বেশি হয়, কেননা বৃষ্টি হলেই আমার মনে পড়ে যায় আমি আমার সোনালী শৈশব থেকে, কৈশোর থেকে অনেকটা দূরে সরে এসেছি। বৃষ্টি আসলে আমি চাইলে আগের মতো দুই হাত প্রশস্ত করে বৃষ্টিকে মাখতে পারি না, ছুঁতে পারি না, আগের মতো কাউকে সঙ্গী করে ইচ্ছে মতো ভিজতে পারি না, কাউকে ভিজিয়ে দেওয়ার মতো চঞ্চলতারও সুযোগ মেলে না আমার। আমি এতটাই দূরে এসেছি যে বৃষ্টি আসার সাথে সাথে আমার চারদিকে এখন দ্বিধা, সংকোচ, সংশয়, পরিকল্পনা নানা কিছু জমতে শুরু করে। আর এত বাধার দেয়াল অতিক্রম করে আমি আর বৃষ্টির সান্নিধ্য নিতে পারি না। বৃষ্টি আমাকে মনে করিয়ে দেয় আমি বার্ধক্যের শহরে ডুব দিতে যাচ্ছি। বৃষ্টি আমাকে মনে করিয়ে দেয় আমি অন্তিম যাত্রার খুব কাছাকাছি চলে যাচ্ছি। তবু বৃষ্টি সুন্দর, স্নিগ্ধ। বৃষ্টিতে আমার সমস্ত পাপ ধুয়ে যদি আবার শৈশবে ফেরা যেত, তবে বড্ড ভালো হতো।